এবার যিনি এক্সচেঞ্জ করেছেন ল্যাপটপ দিয়ে ডেস্কটপ ওবি গেমিং মাদারবোর্ড দিয়ে রাইজেন 5 প্রসেসর B450 MSI মাদারবোর্ড, সাথে ট্রান্সফরমার, কিবোর্ড মাউস, সাথে 450 ওয়াটের কুলার মাস্টার SMPS, 16 GB র্যাম, NVMe SSD P3, তাও আবার ক্রুশিয়ালের, সাথে আছে কনসিস্টেন্টের 8 GB ক্যাবিনেট। তো গাইস এই টোটাল ব্যাপারটা এই ল্যাপটপ দিয়ে এক্সচেঞ্জ হয়েছে। তো একটাই মেসেজ, এক্সচেঞ্জ করুন, আপগ্রেড থাকুন। আপনার কোনো ডিভাইস যেটা রানিং অবস্থায় রয়েছে, কাজে লাগছে না, আপনার প্রয়োজনীয় কোনো কিছু নিয়ে নিন এক্সচেঞ্জের মাধ্যমে। থ্যাংক ইউ ভেরি মাচ। এরকমই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আমাদের টেকনিক্যাল পার্টনার বানুন, আর এক্সচেঞ্জ করুন, আপডেট থাকুন।